হ্যালো ফ্রেন্ডস, ওয়েলকাম ব্যাক টু মাই আনাদার ভিডিও। প্রিয় দর্শক বন্ধুরা, এই ভিডিওতে জানবো অ্যাসকোরিল এলএস জুনিয়র কফ সিরাপটি নিয়ে। তো এই জুনিয়র কফ সিরাপটি বাচ্চাদের কি কি কন্ডিশনে কোন ধরনের কাশির ক্ষেত্রে ব্যবহার করলে ভালো কাজ পাওয়া যাবে, আর এই সিরাপটির ইউজ, ডোজ, বেনিফিট সম্পর্কে আমি এই ভিডিওতে বিস্তারিতভাবে জানাবো। তাই সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনের অল নোটিফিকেশন বেলটি অন করে রাখুন, যাতে করে এরকম ভিডিও নোটিফিকেশন আপনার কাছে আগে পৌঁছায়। তো এই অ্যাসকোরিল এলএস জুনিয়র কফ সিরাপটি সাইটিমেল, এটি গ্ল্যামার কোম্পানি একটি সিরাপ, খুবই নামি দামি কোম্পানি। এটি বাচ্চাদের কফ সিরাপ। এই সাইটিমেলের কফ সিরাপটির বর্তমান যে দাম সেটা হলো 89 টাকা। আর এই কফ সিরাপটি যে কোনো অ্যালোপ্যাথিক ওষুধ দোকানে ইজিলি পাওয়া যায়, তবে বাচ্চাদের ক্ষেত্রে ব্যবহার করার আগে ডক্টরের কাছে ভালো করে পরামর্শ করে তারপরে খাওয়া দরকার। তো এই সিরাপটির মধ্যে যে কম্পোজিশন রয়েছে সেটি হলো লিবুসালবুটামল সালফেট, অ্যাম্ব্রক্সল হাইড্রোক্লোরাইড এবং গুয়াফেনাসিন। তো এই তিনটি কম্পোজিশনের সংমিশ্রণে এই কফ সিরাপটি তৈরি। তো এই কফ সিরাপটির প্রতি 5 ml লিবুসালবুটামল রয়েছে 0.5 mg, অ্যাম্ব্রক্সল হাইড্রোক্লোরাইড রয়েছে 15 mg এবং গুয়াফেনাসিন রয়েছে 50 mg। তো এই কফ সিরাপটি যে কম্পোজিশনটি আমরা দেখতে পেলাম, তো এই কম্পোজিশনটি বাচ্চাদের কোন ধরনের কাশির ক্ষেত্রে ভালো কাজ করবে। তো সাধারণত কাশ দুই প্রকারের হয়ে থাকে, শুকনো কাশ এবং ডিলে খাস, অর্থাৎ বুকে যে কফ জমে থাকে সেই রকমের খাসকে ডিলে খাস বলা হয়। তো এই খাস যদি হয়ে থাকে, বাচ্চাদের বুকে যদি কফ জমে থাকে আর বুকে সাই সাই আওয়াজ হয়, তাহলে বুঝতে হবে যে বাচ্চাদের বুকে কফ আছে, সেটা হলো ডিলে কফ। তো এই ধরনের কাশির ক্ষেত্রে এই কম্পোজিশন যুক্ত কফ সিরাপ খাওয়ালে বাচ্চাদের যে বুকে কফ জমে থাকে সেটাকে ঢিলা করে দেয়, আর ফুসফুসকে রিল্যাক্স করে, কফগুলিকে ঢিলা করে বাইরে বের করতে সাহায্য করে এই ধরনের কম্পোজিশন যুক্ত কফ সিরাপ। তো তাই এই অ্যাসকোরিল এলএস কফ সিরাপটির মধ্যে এই কম্পোজিশনটি থাকায় এই কফ সিরাপটি বাচ্চাদের খাওয়ালে বাচ্চাদের বুকে যদি কফ থাকে এবং বুকে সাই সাই আওয়াজ হয়, কাশতে গেলে প্রচণ্ড ব্যথা অনুভব হয়, কান্না করে, সেক্ষেত্রে এই কফ সিরাপটি ডক্টরের রিকমেন্ড অনুযায়ী এই কফ সিরাপটি খাওয়ালে বাচ্চাদের ভালো কাজ পাওয়া যায়। এছাড়া বাচ্চাদের সাথে যদি প্রচণ্ড কাশ থাকে তাহলে এর সাথে অ্যান্টিবায়োটিক সিরাপ ডক্টর দিয়ে থাকেন। তাই সেক্ষেত্রে ডক্টরের কাছে পরামর্শ নিয়ে এই ধরনের কাশির ক্ষেত্রে এই সিরাপটি খাওয়ার পরামর্শ দিচ্ছি। তাই এই সিরাপটি বাচ্চাদের কোন বয়সের জন্য কতটা খাওয়া উচিত এবং কি পরিমাণ খাওয়া উচিত, অর্থাৎ এই কফ সিরাপটির সঠিক ডোজ কি। তো বাচ্চাদের ওজন, বয়স অনুযায়ী ডক্টর এই কফ সিরাপটি ডোজ মেনটেন্স করে থাকেন। সেক্ষেত্রে এই কফ সিরাপটি বাচ্চাদের বয়স যদি বেশি হয়ে থাকে এবং ওজন যদি বেশি হয়ে থাকে, সেক্ষেত্রে ওজন বয়স অনুযায়ী এই কফ সিরাপটির ডোজ দিয়ে থাকেন ডক্টর। তো বাচ্চার বয়স যদি 1 বছর থেকে 2 বছরের মধ্যে হয় তাহলে 3 থেকে 4 ml মতো দিনে 3 বার খাওয়ার পরামর্শ দিয়ে থাকেন। বাচ্চার বয়স যদি 3 থেকে 5 বছরের মধ্যে হয় তাহলে এই কফ সিরাপটি 5 ml করে দিনে 3 বারের মতো খাওয়ার পরামর্শ দিয়ে থাকেন। তো প্রিয় দর্শক বন্ধুরা, এই কফ সিরাপটি খাওয়ার পরে বাচ্চাদের যদি সঠিকভাবে খাওয়া যায় কয়েকদিন এবং এর সাথে অ্যান্টিবায়োটিক নিয়ে ডক্টরের সাথে কনসাল্ট করে যদি ভালো করে খাওয়া যায় তাহলে 1 সপ্তাহের মধ্যে বাচ্চার বুকে জমে থাকা কফ তাড়াতাড়ি রিল্যাক্স হয়ে যাবে, তাড়াতাড়ি বাড়বে। এখন কথা হচ্ছে এই কফ সিরাপটি খাওয়ার পরে কি কি কমন সাইড এফেক্ট দেখা দিতে পারে। তো এই কফ সিরাপটি খাওয়ার পরে বাচ্চাদের সেরকম মেজর কোনো সাইড এফেক্টের সম্মুখীন পড়তে হয় না, তথাপি কিছু সাইড এফেক্ট দেখা দিতে পারে, যেমন হেডেকের সমস্যা, অনেক বেশি ঘুম হওয়া, নোসিয়া, ভমিটিং, লুজ মোশন, এই ধরনের কিছু কমন সাইড এফেক্ট দেখা দিতে পারে। তো এই সাইড এফেক্টগুলি দীর্ঘায়িত নয়, ডক্টরের সাথে যদি এর থেকে বেশি সাইড এফেক্টের সম্মুখীন হন তা অবশ্যই ডক্টরের কাছে কনসাল্ট করবেন। তো প্রিয় দর্শক বন্ধুরা, এই ছিল অ্যাসকোরিল এলএস জুনিয়র কফ সিরাপটি নিয়ে আজকের এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, চ্যানেলে জুড়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।